সম্মানিত দর্শক বৃন্দ, 20,000 টাকা টিকেটে গাজীপুর শালনা মিরেরগাঁও বাজার সংলগ্ন সাইফুল ভাইয়ের পুকুরে অভিজ্ঞ শিকারী রফিকুল ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছে। বড় মাছ হিট করেই দারুণভাবে খেলছেন, আপ্রাণ চেষ্টা করছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়। রফিকুল ভাই 1-2 কাটা দাম দক্ষ একজন শিকারী, একজন তেজি শিকারী। মাছ হিট করে খুব বেশি সময় নেন না, খুব টেনে খেলেন। দেখা যাক আজকে তিনি এই বড় মাছটি কিভাবে তিনি কেচিং করেন, সেটাই দেখার বিষয়। দারুণভাবে খেলে যাচ্ছেন, দেখা যাক কি হয়। আপনারা শেষ পর্যন্ত এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন। চব্বিশে 26-এ মাথাটা দেখে লালকুন্ডা লালকুন্ডা দিছে গা ছাব্বিশের সিপের মাথাটা দেখেন, 26-এর সিপের মাথা তলে কিন্তু ভাই দূরে দেয় বাসে বাসটা লো বাস দিছি আজকে